সাবস্ক্রাইব করুন রিভিউ আমিগোস বিডিকে এবং বেল আইকনে প্রেস করুন আমাদের নতুন নতুন এক্সাইটিং ভিডিও দেখার জন্য। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আনবক্সিং করব কিউসি ব্র্যান্ডের QQ1000 ব্লুটুথ স্পিকারটি, যেটি স্টর্মউইন্ড ব্লুটুথ স্পিকার নামে পরিচিত। স্পিকারটি ডিটেলস নিয়ে আলোচনা করব আমি ফারাবি, আর আপনারা দেখছেন রিভিউ আমিগোস বিডি। চলুন শুরু করা যাক। এই ভিডিওটি স্পন্সর করেছে বরিশাল অ্যাক্সেসরিজ গ্যালারি। তাদের কাছে পেয়ে যাবেন সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ, ইয়ারফোন, স্পিকার সহ আরো অনেক জিনিস, এবং তারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকে। চাইলে ঘুরে আসতে পারেন তাদের ফেসবুক পেজ থেকে। বক্সে থাকছে স্পিকারটি, একটি প্রিমিয়াম কোয়ালিটির চার্জিং কেবল এবং একটি ইউজার ম্যানুয়াল। স্পিকারটির সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এর বিল কোয়ালিটি এবং আউটলুক। স্পিকারটি দেখতে ইতালির পিসায় অবস্থিত লিনিং টাওয়ারের মতো, যা টেবিলে রাখলে একদিকে হেলে থাকে। পেছনে রয়েছে পাওয়ার অন অফ বাটন, যা প্লে পজের কাজও করবে। রয়েছে একটি চার্জিং পোর্ট। এর ভলিউম বাড়ানো কমানোর ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। ভলিউম স্লাইডার ডান দিকে ঘোরালে ভলিউম বাড়বে এবং বাম দিকে ঘোরালে ভলিউম কমবে। ভলিউম বাড়ানোর কমানোর সাথে সাথে স্পিকারটির উপরে থাকা সার্কুলার লাইটটি জ্বলবে এবং নিভবে। 3 ওয়াটের স্পিকারটিতে আরও ব্যবহার করা হয়েছে 500 mAh এর ব্যাটারি, যা 5 থেকে 6 ঘন্টা মিউজিক ব্যাকআপ দিতে পারবে। এবার দেখা যাক সাউন্ড কোয়ালিটি কিরকম। Old walls that I built for you, just to dig me out with silver spoons. No, I didn't see it coming. Oh, old walls that I'm stuck inside. I guess beauty sees what I can't find. I didn't, no, I didn't see it coming. But I got your code and I got your message. I want you to know that you are the love of my life, the love of my life. You never leave when the song is over. You ride or die till the end. You're the love of my life. You're the love of my life, my life. Oh. স্পিকারটির সাউন্ড কোয়ালিটি খুবই নর্মাল, অসাধারণ কোনো কিছু মনে হয়নি। 70% ভলিউমে সাউন্ড এবং বেস পারফেক্টলি পাওয়া যায়, কিন্তু 70%-এর বেশি ভলিউমে কিছুটা নয়েজ লক্ষ্য করেছি আমি। 2200 টাকার প্রাইসে তেমন আহামরি কিছু মনে হয়নি, এক্সেপ্ট এর অ্যাট্রাকটিভ আউটলুক, যা সব স্পিকার থেকে একে আলাদা করে দেয়। এর ব্লুটুথ কানেক্টিভিটি এবং রেঞ্জ খুবই স্ট্রং। যারা সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে চান না, তাদের জন্য আমি বলবো প্লিজ গো ফর অ্যানাদার অপশন। কিন্তু যারা মোটামুটি সাউন্ড কোয়ালিটির সাথে আউটলুকের ব্যাপারটা প্রাধান্য বেশি দেন, তাদের জন্য এটা চয়েস লিস্টে রাখার মতো। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ।